আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা একটি মজার জিনিস শিখব, সেটি হচ্ছে আপনার নিজের নাম দিয়ে আপনার ফোনের রিংটোন তৈরি করবেন। আপনার ফোনে কল আসলে আপনার নাম ধরে ডাকবে। তো চলুন দেখে নিই আমরা কিভাবে এটি তৈরি করতে পারবো। তো আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের ক্রোমো ব্রাউজারে। এই যে আমাদের ক্রোমো ব্রাউজার, আমরা ক্রোমো ব্রাউজারে টাচ করব। ক্রোমো ব্রাউজারে টাচ করার পরে আমরা ক্রোমো ব্রাউজারের সার্চ অপশনে চলে যাব। সার্চ অপশনে গিয়ে লিখব FDMR স্পেস PARTY, FDMR পার্টি লিখে সার্চ অপশনে সার্চ করব। সার্চ অপশনে সার্চ করলে আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে এই যে এখানে লেখা আছে, আপনারা দেখেন এখানে লেখা আছে নেম রিংটোন মেকার FDMR পার্টি। আমরা এইখানে টাচ করব। এইখানে টাচ করার পরে এই যে এখানে লেখা আছে নেম রিংটোন মেকার, আমরা এই নেম রিংটোন মেকার লেখা আছে এইখানে টাচ করব। এইখানে টাচ করার পর এখানে দেখেন একটা ফর্ম আসছে, এটা ফিল আপ করবেন। প্রথমে হচ্ছে আপনার ইউর ল্যাঙ্গুয়েজ, তারপর এখানে আছে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো এই ল্যাঙ্গুয়েজ আপনার প্রথমে আপনার ভাষাটা আপনি কোন ভাষায় আপনি রিংটোনটা বানাতে চাচ্ছেন, তো আমরা এখানে টাচ করব। টাচ করার পরে আপনার এখানে যদি আপনি ইংলিশে বানাতে চাচ্ছেন তাহলে ইংলিশে টাচ করবেন, হিন্দিতে লিখতে চাইলে হিন্দিতে টাচ করবেন। আমি যেহেতু বাংলা লিখব, আমি বাংলাতে টাচ করে দিলাম। তারপরে এখানে লেখা আছে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো এটা চেঞ্জ করার জন্য আপনার রিংটোনটা সেট করবেন। তো রিংটোনের সাথে আপনি একটা মিউজিক অ্যাড করবেন। তো মিউজিক অ্যাড করার জন্য আপনার এইখানে একটা অ্যারো আইকন আছে, আপনার এই অ্যারো আইকনে টাচ করবেন। অ্যারো আইকনে টাচ করার পরে এখানে আপনার বিভিন্ন ফোনের রিংটোনের অপশনগুলো দেওয়া আছে। তো আপনার যদি এগুলো চয়েস না হয় তাহলে আপনি নিচে দেওয়া আছে শো মোর রিংটোনস, একবার নিচের অপশনটা, ওটাতে আপনার টাচ করে দিবেন। টাচ করার পরে আপনার এখানে অনেকগুলো অপশন আসবে, অনেকগুলো রিংটোন আসবে। রিংটোন অপশন এগুলো আপনি শুনবেন, শোনার পর আপনার যেটা ভালো লাগে আপনি সেটাতেই সিলেক্ট করতে পারবেন। তো আমি একটা রিংটোন আগে প্লে করি। তো প্লে করার জন্য আমি সর্বপ্রথম এই যে প্লে বাটনে প্রেস করব। প্লে বাটন টাচ করে আমি শুনবো যে রিংটোনটা কীরকম। তো সাপোজ আমি এই রিংটোনটা আমার নামের সাথে সেট করতে চাচ্ছি। তো সেজন্য আমি এটা সেট করার জন্য এখানে প্লাস আইকন আছে, আমি এই প্লাস আইকনে টাচ করব। প্লাস আইকন টাচ করার পরে এই যে এখানে লেখা আছে নেক্সট, আমরা নেক্সটে টাচ করব উপরে। নেক্সটে টাচ করার পরে আমাদের সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিকে সেট করা হয়ে গেছে। এখন এইখানে একটি অপশন আছে ইউর নেম। ফোন আসলে আপনাকে যেই নাম ধরে ডাকবে আপনি সেই নামটা সেট করবেন। তো সেই নামটা সেট করার জন্য আপনার এইখানে ইন্টার নেম হেয়ার, এখানে আপনার নামটি দিতে বলতেছে, আপনি এখানে নামটি দিয়ে দিবেন। তো আমি আমার নিজের নামটি দিয়ে দিচ্ছি। তো আমার নাম হচ্ছে সৈকত ভাই, আমি ভাই লিখলাম, সৈকত ভাই লিখে তারপরে তার একটু নিচে একটা অপশন আছে দেখুন, এই যে ভিউয়ার্স এইখানে একটি অপশন আছে যে সিলেক্ট মেসেজ আফটার ইউর নেম, মানে আপনার নামের পরে আপনি কি মেসেজ সিলেক্ট করতে চাচ্ছেন, মানে প্রথমে নাম ধরে ডাকবে তারপরে আপনাকে কি বলে ডাকবে এটার জন্য। তো এখানে লেখা আছে ফোনটি পিক আপ করুন, এই যে এখানে লেখা আছে ফোনটি পিক আপ করুন। আপনার যদি এই কথাটা অন্যভাবে মানে যে কোনো অন্য একটা কথা বলতে চান যে ফোনটি রিসিভ করুন, প্লিজ পিক আপ ইউর ফোন, যদি এরকম কিছু লিখতে চাচ্ছেন তাহলে আপনি চেঞ্জ করার জন্য এই যে এখানে একটি অ্যারো আইকন আছে, এই যে এখানে অ্যারো আইকন, এখানে আপনার টাচ করবেন, টাচ করে আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আসছে, এই অপশনের মধ্যে যদি কোনো একটা অপশন আপনাদের ভালো লাগে তাহলে ওটা আপনারা সিলেক্ট করবেন। আর যদি না ভালো লাগে তাহলে এইখানে আপনার লেখা আছে এই যে নিচে যে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন। তো যদি আপনি এখানে নিজস্ব বার্তা যুক্ত এখানে প্রেস করে আপনি যে কোনো কিছু লিখতে পারবেন, ওইটা বলে আপনার রিংটোনটা আসবে। তো আমি নিচে থেকে একটি নিজস্ব বার্তা যুক্ত করুন এখানে প্রেস করলাম। এখানে প্রেস করার পরে এইখানে এই যে দেখেন অ্যাড ইউর কাস্টম মেসেজ, এইখানে আপনারা টাচ করবেন। টাচ করার পর আপনি যেটা লিখবেন সেটা এখানে ওই নাম ধরে আপনার রিংটোনটি আসবে। তো আমি এখানে লিখলাম যে উপরে লেখা আছে সৈকত ভাই, তারপর নিচে লিখবো আমি যে আপনার ফোনটি রিসিভ করুন, আপনার ফোনটি রিসিভ করুন, এটা আমি লিখলাম। লেখার পরে এই যে এখানে একটা অপশন আছে ক্রিয়েট, আমরা ক্রিয়েটে টাচ করে দিব।
ক্রিয়েটে টাচ করে দিলে অলরেডি কিন্তু আমাদের রিংটোনটা সেট আপ হয়ে গেছে ওই মিউজিকের সাথে, যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা সেট করেছিলাম। তো আমরা এখানে এই প্লে বাটন প্রেস করে শুনবো যে আমাদের এটা ঠিক আছে কিনা। তো প্লে বাটন আমরা প্রেস করব। সৈকত ভাই আপনার ফোনটি রিসিভ করুন। তো ভিউয়ার্স, এটা তো আমরা রিংটোনটা তৈরি করলাম, এখন আমরা এটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা এখানে যে ডাউনলোড অপশন আছে, আমরা এই ডাউনলোড অপশনে টাচ করে দিব। এখানে একটু অ্যাড আসবে, অ্যাডটা আপনারা ক্লোজ করে দিবেন। অলরেডি আমার ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এই যে ফাইল ডাউনলোডের লেখা আসছে এখানে, এখানে ফাইল ডাউনলোড লেখা আসছে। তো এটা আপনার গ্যালারিতে থেকে গ্যালারি যাবেন, গ্যালারিতে সেভ হয়ে গেছে, গ্যালারিতে গিয়ে গ্যালারিতে অথবা আপনার ফাইলের মধ্যে যাবেন, ফাইলের মধ্যে থেকে আপনি এটিকে আপনার নিজের রিংটোন হিসেবে দিতে পারবেন, সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।